বলো। জাম? জাম পাবো কই, এখন গাছে তো নাই। হ্যাঁ, খাবার তো দেব। কি খাবা বলো? হ্যাঁ বলো, বলো। হ্যাঁ। হুম। হুম। মিঠু, ভাত খাইছো তুমি? জাম খাবা মিঠু? ও মিঠু, মিঠু, যাও বাইরে যাবা? বাইরে যাবা? মিঠু কি বাইরে যাবে? যাও ঘুরে আসো। মিঠু। হ্যাঁ বলো। হ্যাঁ, জাম খাবো, আছে তোমার কাছে? আসলাম, যাও গাছ থেকে পেরে নিয়ে আসো। যাও জাম নিয়ে আসো, গাছে আছে কিনা দেখো। ও মিঠু পাখি, আসো। মিঠু পাখি রে, ও মিঠু পাখি। হুম, নাও মিঠু, খাও। ময়না তুমি এদিকে আসো, ওখানে কি তোমার? দেখো মিঠু খাচ্ছে আমার কাছ থেকে। হ্যাঁ বলো। জাম কই পাবো এখন? যাবা বাইরে? যাও ঘুরে আসো। হ্যাঁ বলো। হুম। হুম। যাও বাইরে থেকে ঘুরে আসো। এদিকে এসে কি করবো? হ্যাঁ। ও মিঠু, আসলাম তো। মিঠু পাখি, বলো।